হ্যালো গাইস, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল রামপ্রসাদ ব্লগস। গাইস, আশা করি সবাই ভালো আছো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো আজকের যে ভিডিওটি আমি করছি এই ভিডিওটি কিন্তু অন্য দিনের ভিডিও থেকে সম্পূর্ণ আলাদা। আজকের এই ভিডিওটি একটি নতুন এক্সপেরিমেন্টের উপরে। এই যে পিছনে দেখতে পাচ্ছ আমার বাইক বাজাজ ডিসকভার, তার উপরে কিছু যন্ত্রাংশ। তো আজকের এক্সপেরিমেন্ট এর উপরে যে এক্সপেরিমেন্টটি করব সেটি হচ্ছে এলপিজি গ্যাস দিয়ে মোটরসাইকেল রান করানো হবে এবং এর মাইলেজ 120 থেকে 40 কিলোমিটার অ্যাভারেজ। মানে আমরা যে পেট্রোল দিয়ে বাইক চালাই তার থেকে 50% কম খরচে আমরা বাইক চালাতে পারবো। আর এই যে ব্যাপারটি আমি আমার যে বন্ধুর কাছ থেকে আমি জেনেছি বা যার কাছ থেকে আমি এই সমস্ত যন্ত্রাংশগুলো আনিয়েছি, তার কথা অনুযায়ী 120 থেকে 40 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাওয়া যাচ্ছে। তো এই বিষয়ের উপরেই আমি আজকে এই ভিডিওটি আমি শ্যুট করছি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি সবার ভালো লাগবে। আর এই যে ভিডিওটি, এটি আমার মনে হয় পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম এক্সপেরিমেন্ট হবে, কারণ আমি গুগলে আমি সার্চ করেছি, কোথাও আমি পাইনি। সেই হিসাবে আমি বলছি যে পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম এলপিজিতে বাইক রান আর তার টেস্টিং আমি করছি, সবাইকে করে দেখাবো এর সম্পূর্ণ রেজাল্ট, মানে সেটিং থেকে কিভাবে এর ইকুইপমেন্ট মোটরসাইকেলে ইনস্টল করা হবে এবং কিভাবে এটি চালানো হবে বা চালানোর পরে কতটুকু গ্যাস দিয়ে কতটুকু গেল, কত কিলোমিটার চললো, তার সমস্ত ডিটেলস আমি আমার এই ভিডিওতে আমার এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সবাইকে আমি তুলে ধরবো। আমার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করোনি এখনও বা নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটিকে অন করে অল নোটিফিকেশনটিকে অন করে দেবেন। তাতে কি হবে, নেক্সটে আমি যখনই এই ধরনের হেল্পফুল নতুন ভিডিও আমি আপলোড করব তখন সবার আগে তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, তো সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন আর লাইক দিয়ে আমাদের মনের জোর বাড়ান, যাতে পরবর্তী নেক্সট ভিডিও আমরা আরও ভালো করে আরও অন্য বিষয়ের উপরে তৈরি করতে পারি। থ্যাংক ইউ। লেটস গো। তো গাইজ, আমি আমার বাইকটিকে আমি খুলে নিয়েছি সম্পূর্ণ। তো মেন যে যন্ত্রগুলো এখানে লাগে সেটি হচ্ছে একটি সিলিন্ডার লাগবে, গ্যাসের সিলিন্ডার। এবার সিলিন্ডারটি যে কোনো সাইজের হতে পারে, তো আমরা আমাদের হিসাব মতন আমি এই সিলিন্ডারটি নিয়েছি 2 লিটারের সিলিন্ডার, আর বড় সিলিন্ডারেও করা যেতে পারে। তারপরে লাগছে একটি রেগুলেটর, যেটি এই সিলিন্ডার থেকে আমাদের গ্যাসটিকে ইন করা হবে। আর তার সাথে রয়েছে আরেকটি এই যে মেশিন, এই মেশিনটি রয়েছে। আর এই মেশিনটির মাধ্যমে গ্যাস প্রথমে সিলিন্ডার থেকে এই মেশিনতে আসবে, তারপরে এখান থেকে চলে যাবে কার্বোরেটরে। তো কার্বোরেটরে যাওয়ার জন্য যে লাইনটি সেটি হচ্ছে এই যে আমাদের এখান থেকে আউটলাইন, এটি চলে যাচ্ছে আমাদের কার্বোরেটরে। এই যে এখান দিয়ে এই যে পাইপটি এখান দিয়ে আমরা নিয়েছি, তারপরে এই যে আমাদের যে পাইপটি রয়েছে এইটি আমরা কার্বোরেটরের মধ্যে দিয়েছি। কোথায় দিয়ে? এই যে এইখানে যে কার্বোরেটরের একটি প্লাস্টিক বা রবারের একটি ইয়ে থাকে গোল মতো, সেটাকে আমরা এখান থেকে ফুটো করেছি এবং ফুটো করে দিয়ে এখানে যে আমরা ক্লাপস টানি, তো ক্লাপসটিকে টেনে ধরে এর মধ্যে একটি পিস্টন ওঠানামা করে, এই পিস্টনের মধ্যে আমরা ঢুকিয়ে দিয়েছি এই পাইপটিকে। তারপরে ক্লাপসটিকে আমরা ছেড়ে দিই, তারপরে আস্তে আস্তে এটাকে টেনে সেটিং করতে হয়। তো সেই বিষয়ে আমি সম্পূর্ণ এখন বলবো না, এটি আমি পরবর্তী ভিডিওতে বলবো। তারপরে আমরা এটি তো হয়ে গেল আমাদের গ্যাস সাপ্লাই। এরপরে আমরা দেখব এই যে ভ্যাকুম রয়েছে, ভ্যাকুম, এই যে এখান থেকে আমরা ভ্যাকুম কানেকশনটি নিয়ে এই যে এখানে লাগিয়েছি। ভ্যাকুম কানেকশনটি এখান থেকে চলে গেল এখানে ভিতর দিয়ে, এই যে এখানে ভ্যাকুমটি আমরা লাগিয়েছি। ব্যাস, তারপরে
সিলিন্ডারে আমরা যেমন আমাদের রান্নার গ্যাসের সিলিন্ডারের উপরে আমরা রেগুলেটর লাগাই, সেই রেগুলেটর এখানে আমি লাগিয়ে দিয়েছি। আর এই গ্যাস কি করে ভরতে হয় সেসব বিষয়ে আমি বলবো, তবে এই একটি ভিডিওর মধ্যে সব সম্ভব নয়। তো নেক্সট ভিডিওতে আমি আরও প্রত্যেকটি বিষয়ের উপরে একটি আলাদা আলাদা সেপারেট ভিডিও আমি তৈরি করব। তো এখন আমরা দেখব, আমরা গ্যাসটিকে অন করে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি, এবার আমরা চালিয়ে দেখব। হ্যাঁ, তো তার আগে আর একটু বলে দিই যে এই গ্যাসে চালাতে গেলে যে এয়ার খুব কম প্রয়োজন হয়, তার জন্য এই যে মোটরসাইকেলের প্রত্যেকটি গাড়ির এই দিকে ভিতরে এয়ার যাওয়ার জন্য একটি রাস্তা থাকে ওয়ে, তো সেটিকে বন্ধ করে দিতে হবে সম্পূর্ণ। তারপরে আমরা এই সাইডে যে এয়ারের বক্স রয়েছে এইখানে সামান্য একটি ছোট ফুটো করে দিয়ে এখান থেকে আমরা অল্প এয়ার যাতে যায় সেই ব্যবস্থা করতে পারি, অথবা এখানে না করলে আমরা এখান থেকেও করতে পারি। এখানে একটি আমি গোল যে বাইকের যে হ্যান্ডেলে এখানে আমরা কভার লাগাই, সেই কভার আমরা এখানে নিয়েছি, তার একটি পোর্শন ভিতরে আমরা প্রবেশ করিয়ে দিয়েছি, আর এখানে আমরা ক্লিপ দিয়ে সেটিকে বন্ধ করে দিয়েছি। আর সাইড দিয়ে হালকা অল্প যাতে কম পরিমাণে এয়ার নিতে পারে সেরকম ব্যবস্থা করেছি। মানে আমরা প্রথমে ট্রাই করে দেখেছি যে কতটুকু হাওয়ার প্রয়োজন রয়েছে, তো সেই হিসাবে আমরা এখানে সেটিং করে দিয়েছি, বাস। এছাড়া আর অন্য কোনো কাজ নেই। এবার আমরা স্টার্ট করে দেখব বাইক স্টার্ট হচ্ছে কি না। তো যেহেতু আমি একা ভিডিও করছি, একাই ক্যামেরা ধরে আছি, তো একটুখানি সমস্যা হচ্ছে। এক কিকেই স্টার্ট হয়ে গেল আমাদের গাড়ি। আর দেখতেই পাচ্ছ একদম তেলের লাইন কিন্তু বন্ধ করা রয়েছে। এই যে এই দেখো, তেলের লাইন খোলাই রয়েছে, গ্যাস দিয়ে আমরা চালু করে দিয়েছি মোটরসাইকেল। আর সম্পূর্ণ ডিটেলস ভিডিও যদি তোমরা দেখতে চাও বা প্রত্যেকটি বিষয়ের উপরে আলাদা আলাদা পার্ট যদি দেখতে চাও, কিভাবে এখানে আমরা যে ভ্যাকুম নয় কার্বোরেটরের মধ্যে গ্যাসের পাইপটি সেট করেছি, এখানে কিভাবে সেট করেছি, ভ্যাকুমের জন্য কিভাবে সেট করেছি। তো যেহেতু আমার এখানে কিন্তু ভ্যাকুমের জন্য কোনো পয়েন্ট ছিল না, আমি নিজেই পয়েন্ট করেছি, কোথা থেকে কিভাবে করেছি তার উপরে সমস্ত কিছু আমি ডিটেলসে বলবো। তো তার জন্যে ভিডিওটিতে কমেন্টে জানাবে কোন বিষয়ের উপরে জানতে চাও। আর এরকম যদি 500 কমেন্ট হয় তাহলে আমি প্রত্যেকটি বিষয়ের উপরে আলাদা আলাদা করে একটি করে ভিডিও ডিটেলসে বুঝিয়ে একদম প্র্যাকটিক্যালি আমি ভিডিও করে দেখাবো। তো এখন আমি বাইকটি চালিয়েও দেখাবো বাইকটি কেমন চলছে, গ্যাসের উপরে কেমন পিক আপ পাচ্ছি, সব কিছু দেখাবো। আর ফাইনালি কত কিলোমিটার চললো সেটা তো অল্প সময়ের মধ্যে দেখানো সম্ভব নয়। তো এই ভিডিওটি আমি 2-3 দিন পরে আমি গ্যাস ভরে নিয়েছি এখানে 2 লিটার ট্যাঙ্কিতে। তো গ্যাসটি চালাতে আমার হয়তো 2-3 দিন লাগবে শেষ করতে, 3 দিনের বেশিও লাগতে পারে। তারপরে আমি সম্পূর্ণ ভিডিওটি আপলোড করব আরও অন্য পার্টে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই রাখছি। তো সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। তো গাইজ, আমি এখন এই সিলিন্ডারটিকে আমার এই ব্যাগের মধ্যে নিয়ে আমি এখানে বাইকের যে সাইডে রাখার জায়গা সেখানে আমি রেখে দিয়েছি। আর এখন আমরা এটি চালিয়ে দেখব কেমন পিক আপ নিচ্ছে বা অ্যাকচুয়ালি গ্যাসে চলে কিনা। তো তেলের লাইন, এই দেখো তেলের লাইন বন্ধই করা রয়েছে, ঠিক আছে, তেল অফ। তো আমরা এখন চালাবো। তো চলো আমরা দেখে নিই কেমন বাইকে রেস পাওয়া যায় বা কেমন চলে, অ্যাকচুয়ালি চলে কি না, ডাউটটা আমরা ক্লিয়ার করে নেব, ঠিক আছে? উঠলাম। আসি ভাই, এখানে দেখাবে, ঠিক আছে? এখানে জুম করবো একটু, জুম করতে হবে না, যদি
আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে আর রেডি গো। দেখো যাবো, অনেকটাই দূরে চলে এসেছি।